অনেক দিন ধরেই একটা ইচ্ছে ছিল এবারের দুর্গাপুজোর ছুটিতে যদি কোথাও ঘুরে আসা যেত। আর সেই মতোই দুর্গাপুজোর ছুটিতে পুরুলিয়া এবং ঝাড়খণ্ড ভ্রমণের একটা সুযোগ এসে গেল। আর সেই মতো আমি পরিবারের কয়েকজন এবং বন্ধু বান্ধব মিলে রওনা দিলাম বাসে করে পুরুলিয়া এবং ঝাড়খণ্ড ভ্রমণের জন্য। ভ্রমণ যাত্রার শুরুটা বেশ মনোরমই ছিল, কারণ আমাদের সঙ্গে ছিল বিলাসবহুল ভলভো গাড়ি এবং প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে নেমে এলো অন্ধকার। রাত্রের খাবার তৈরি করার জন্যে হুগলি জেলার চাপাডাঙ্গার একটি হোটেলকে বেছে নিয়েছিলাম। হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি চাপাডাঙ্গার একটি ধাবাতে। এখন আমরা এখানে রাতের খাবারটা খাবো। আমাদের বেরিয়েছিলাম, রওনা দিয়েছিলাম সকাল 12টা, 12:30টার সময় রওনা দিয়েছিলাম। এখন পৌঁছেছি চাপাডাঙ্গার একটি ধাবাতে। এখানে রাত্রে আমরা রাতের খাবারটা, যেটা ডিনার, সেটা করার পরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। একদম আমরা রওনা দেব সেই আমাদের যে ট্যুরের জন্য বেরিয়েছি, ঝাড়খণ্ডের হুড্ডু জলপ্রপাত এবং যে জলপ্রপাতগুলো রয়েছে ওগুলো দেখে অযোধ্যা পুরুলিয়াতে ফিরবো। পরপর আপনাদের দেখাতে থাকবো। আমার সঙ্গে রয়েছে মিষ্টু মেয়ে সুমি। রাত্রির খাবার সারার পরে রাত্রি 11:30 আমাদের গাড়ি পুনরায় রওনা দিল ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। পরাক্রমে রাত নেমে যখন ভোরের আলো দেখতে পেলাম, তখন লক্ষ্য করলাম চতুর্দিকে সুউচ্চ পাহাড় বেষ্টিত ঘন জঙ্গল ভেদ করে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। কিছুক্ষণ পর আমরা জানতে পারলাম আমরা এসে পৌঁছে গিয়েছি ঝাড়খণ্ডের রাঁচিতে। আর গাড়ি থেকে নামতেই লক্ষ্য করলাম হুড্ডু জলপ্রপাত আমাদেরকে স্বাগত করছে তার সেই বিস্তৃত জলধারাকে পরিদর্শন করার জন্যে। লক্ষ্য করলাম কয়েকটি সতর্ক বার্তা ও ফেয়ার চার্ট এর সাইনবোর্ড। এরপর সিঁড়ির ধাপ পেরিয়ে আমরা হুড্ডু জলপ্রপাতের দিকে হাঁটতে শুরু করলাম। আর লক্ষ্য করলাম সিঁড়ির দুই পারে হস্তনির্মিত কাঠের খেলনা ও পুতুল নিয়ে বসে আছেন স্থানীয় ব্যবসায়ীরা। ইতিমধ্যে আমরা স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে জানতে পারলাম হুড্ডু জলপ্রপাতের উপর থেকে একদম জলপ্রপাত পর্যন্ত 745টি সিঁড়ির ধাপ রয়েছে। আমি এখন আছি হুড্ডু জলপ্রপাতের একদম পাশে। এই দেখা যাচ্ছে হুড্ডু জলপ্রপাত, যেখান থেকে সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে উৎপত্তিস্থল সুবর্ণরেখা নদী, তার একদম আমি পাশেই রয়েছি। সেই উঁচু থেকে জল পড়ছে, অসাধারণ ভিউ পয়েন্ট লাগছে এখান থেকে। জলপ্রপাতটা এখান থেকে, হুড্ডু জলপ্রপাত এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে গিয়ে এই নদী বরাবর এইভাবে চলে গেছে। এটা পুরো একদম আমরা জানি যে এটি থেকে সুবর্ণরেখা নদী সৃষ্টি হয়েছে, যেটি গিয়ে পড়েছে উড়িষ্যাতে। আর তার উৎপত্তিস্থল কিন্তু এই হুড্ডু জলপ্রপাত। সত্যি অসাধারণ ভিউ পয়েন্ট লাগছে। না আসলে কেউ বুঝতে পারবে না যে এর ভিউটা কত সুন্দর দেখতে।
আমি এখন হুড্ডু জলপ্রপাতের ঠিক তলদেশের দিকে আমি বসে রয়েছি। আর ওই উপর থেকে জল পড়ছে, ঝর্ণার আকারে জল, ওয়াটারফল, হুড্ডু ওয়াটারফল। সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর সবাই মিলে এসেছে। সম্পূর্ণভাবে পাহাড় দ্বারা বেষ্টিত এই হুড্ডু জলপ্রপাত। যদিও এখানে স্নান করা সম্পূর্ণভাবে কস্টিং রয়েছে, জলের স্রোত বা সব দিক বিবেচনা করে এখানে স্নান করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই আমাদের দেখেই সন্তুষ্ট থাকতে হবে। আসুন এই জলপ্রপাতটি সম্পূর্ণ 360 অ্যাঙ্গেল দিয়ে ঠিক কীরকমটা লাগে একটু দেখে নেওয়া যাক। এরপর সিঁড়ি থেকে উপরে উঠেই আবার লক্ষ্য করলাম হস্তনির্মিত বিভিন্ন ধরনের কাঠের পুতুল, মাছ, অস্ত্র, যেগুলো সরাসরি হাত দিয়ে নির্মিত করা হচ্ছে। দুপুরের নৈশভোজ এখানেই সেরে আমরা হুড্ডু জলপ্রপাতকে বিদায় জানিয়ে রওনা দিলাম জোনহা জলপ্রপাতের দিকে।